এক অদ্ভুত বনে থাকতো এক ডাইনি, নাম ছিল তার মোহচ্ছানা। কিন্তু সে অন্য সব ডাইনির মতন না, তার ছিল এক ভয়ঙ্কর সমস্যা। সে সব কিছু ভুলে যেত। জাদুর ছড়ি কোথায় রেখেছে সে তাও ভুলে যেত। কোন জাদু করলে কি হয় সে তাও ভুলে যেত। একদিনের ঘটনা। আজকে আমি খুব বড় জাদু করব, কিন্তু কি জাদু করব আমি বলো তো? হঠাৎ সে আকাশে হাত তুলে জাদু করলো। জাদুর ছড়ি কোথায় তুমি, কোথায় তুমি? ছড়ি ঠিক তার মাথার উপরেই ছিল। গাছ থেকে পাতা সহ পড়ে গিয়ে তার মাথা ঠুস। ও তাই তো, আমি এখানটাতে রেখেছিলাম, আমি আমার জাদুর ছড়ি। ডাইনি সব ভুলে যায়, শুধু একটা জিনিসই সে সব সময় মনে রাখে। ডাইনি একটা জিনিস কখনো বলতো না, তা হলো মানুষকে সাহায্য করা। একদিন গ্রামের ছোট মেয়ে রিমি কান্না করতে করতে ডাইনির কাছে এলো। যদিও সে বারবার ভুল করে উল্টো জাদু করে ফেলে। ডাইনি আপা, আমার পোষা পাখিটা উঠতে ভয় পাচ্ছে, তুমি তাকে একটু সাহস দাও। রিমির কথা শুনে ডাইনি খুব খুশি হয়ে যায়। অবশ্যই দেব, কিন্তু কোন জাদু দিয়ে সাহস বাড়ে সেটা কি জানো, কি জানো সেটা কি জানো? কি জাদু করবে তা মোহচ্ছনা ডাইনি ভুলে গেল। যদিও সে বারে বারে ভুল করে উল্টো জাদু করে ফেলে। সে কি জাদু করে সে নিজেও জানে না, সে তার নামও ভুলে যায়। জুম জুম জুম, সাহস আসো পাম। পাখি, তোর সাহস বেড়ে যাক, তুই সাহসী হয়ে যা। পাখি সাহস পাওয়ার বদলে পাখি হঠাৎ অনেক বড় হয়ে গেল। এতটাই বড় হয়ে গেল যে বিশাল হাতির মতন বড় হয়ে গেল। ডাইনি অজ্ঞান হয়ে গেল, সে ভুল জাদু করে অজ্ঞান হয়ে গেল। ডাইনি খুব লজ্জা পেল রিমির কাছে। ওমা, আমি তো সাহস দিতে চেয়েছিলাম, কিন্তু এটা তো বিশাল হাতি হয়ে গেল। মোহচ্ছনা ডাইনি সে আবারও সঠিক জাদু করার চেষ্টা করলো। মোহচ্ছনা ডাইনি সে আবারও জাদুর বই খোলে এবং সে সঠিক জাদু শেখার চেষ্টা করে। এই তো, আমি সঠিক জাদু পেয়ে গেছি, এখন আমি সঠিক জাদু করব। ঝিকিমিকি আলো, পাখি হয়ে যা ভালো। ঝিকিমিকি আলো, পাখি হয়ে যা ভালো। ঝিকিমিকি। পাখির গায়ে পড়তেই পাখি আবার ছোট হয়ে গেল এবং পাখিটি সাহসী হয়ে গেল। অনেক ধন্যবাদ ডাইনি আপা, আপনি আমাকে বাঁচালেন। আমি তো প্রায় ভুলেই গিয়েছিলাম, কিন্তু আমি মানুষকে সাহায্য করার কথা কখনোই ভুলি না। ডাইনি আজও সব ভুলে যায়, কোথায় যায় কি করে, এমনকি মোহচ্ছনা ডাইনি কি জাদু করে সে তাও ভুলে যায়। ডাইনি সব কিছুই ভুলে যায়।